এক রাজকীয় দিঘির পাড়ে একটি বড় কৃষ্ণচূড়া গাছ ছিল। সেই গাছে মৌমাছিরা এক বিশাল চাক বেঁধেছিল, আর দিঘির টলটলে জলে ভেসে বেড়াতো এক ধবধবে সাদা রাজহাঁস। রাজহাঁসটি তার লম্বা গলা আর মসৃণ পালক নিয়ে খুব গর্ব করত। একদিন মৌমাছিকে দেখে রাজহাঁসটি বাঁকা স্বরে বলল, ছি, তোমার গায়ের রংটা কত কুচকুচে কালো আর হলদেটে, আর সারাক্ষণ ওই বিরক্তিকর ভন ভন শব্দ করো। আমার দিকে চেয়ে দেখো, আমি কত ধীর স্থির আর সুন্দর, আমার গলার ডাক কত রাজকীয়। মৌমাছিটি কোনো কথা না বলে তার কাজে মন দিল। সে জানত রূপ ক্ষণস্থায়ী, কিন্তু গুণ চিরস্থায়ী। কিছুদিন পর রাজবাড়ির এক ছোট রাজকুমার দিঘির পাড়ে বেড়াতে এলো। তার হাতে ছিল একটি সোনার আংটি। হঠাৎ অসাবধানতাবশত আংটিটি দিঘির পাড়ের এক গাদা কাদা আর ঝোপঝাড়ের ভেতর পড়ে গেল। রাজকুমার খুব কান্নাকাটি করতে লাগল। রাজহাঁসটি ভাবল সে রাজকুমারকে সাহায্য করবে। সে তার বড় বড় পাখা ঝাপটে কাদা ঘাঁটতে শুরু করল, কিন্তু তার বড় ঠোঁট দিয়ে সেই ছোট আংটিটি সে খুঁজে পেল না। উল্টো তার সাদা পালক কাদায় মেখে বিশ্রী হয়ে গেল। তখন মৌমাছিটি এগিয়ে এলো। সে ওড়ার সময় ওপর থেকে ঝোপের প্রতিটি কোণ স্পষ্ট দেখতে পাচ্ছিল। তার ছোট শরীর আর প্রখর দৃষ্টি দিয়ে সে আংটিটির ঝিলিক দেখতে পেল। সে দ্রুত গিয়ে আংটির ওপর বসল এবং অবিরাম শব্দ করতে লাগল। রাজকুমার মৌমাছির সংকেত বুঝে সেখানে হাত দিয়ে আংটিটি খুঁজে পেল। রাজকুমার খুশি হয়ে মৌমাছিকে ধন্যবাদ জানাল। রাজহাঁসটি নিজের ভুল বুঝতে পারল। সে দেখল তার রূপ আজ কোনো কাজে আসেনি, কিন্তু মৌমাছির ছোট শরীর আর একাগ্রতায় রাজকুমারের মুখে হাসি ফুটিয়েছে।